আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু সাইমা স্পট। আমাদের নিউ গাড়ি আসতেছে, আমরা ওয়েলকাম জানানোর জন্য আসছি। উঠতেছে না না, বসিও না। ব্যাগ ওই পাশে রাখো না, ব্যাগ আছে, অসুবিধা নাই। আমারটা ব্লুটুথ করে নিয়েছি। ও দিশারের ফোন আছে? আমি আনিনি তো। আমি আনছি। মানা আছে, মানার ফোন দিই। ধরো, ধরবো? হ্যাঁ ধরো। বসতে আরাম লাগতেছে। হ্যালো, ব্লুটুথ পায় না? আমি এতক্ষণ কথা বলছি। হ্যালো, ওইখানে কথা বলছিলাম। দেশের সামনের কথা ফোন ওই কাছে রাখতে হবে। হ্যালো, হ্যাঁ না এতক্ষণ কথা বলছিলাম তো গাড়িতে। ও আবার আসলে না, আসতেছে না কেন? আসবে হয়তো, কানেকশন হচ্ছে না। এখানে ঘুরে দিতে পারবে না। আচ্ছা, ওই যে বিল্ডিং এর সামনে। তোমার কি মনে হচ্ছে উঁচু? হ্যাঁ। কি তুমি কি সামনে দেখতেছো না খুব একটা? ও আস্তে আস্তে যাও। এখানে যাবে কি না, না সামনে ঘুরে আনতে? সামনে গিয়ে বোধহয় ঘুরায় আনলে ভালো হতো। নিজের পিছন লাগিয়ে যাবে। আস্তে। আমার মনে পারবে না, সামনে যাবে। ওই যে আরেকটা মোড় দিয়ে ঘুরে যাও। সামনে যাও না, কলেজ রোডে যাও। ঘুরাইতে হইলে ওইদিকে না যাই, এদিকে গিয়ে ডানে গিয়ে ঘুরাতে পারলে আমার মনে হয় ইজি হইতো। ডানে গিয়ে ঘোরানোটা ইজি হবে, অ্যাটলিস্ট স্কুলের সামনে গিয়েও ঘুরে পারার কথা। স্কুলের সামনে ঘুরে যাও। আচ্ছা যাক না, আচ্ছা হ্যাঁ। হ্যালো, নতুন গাড়িতে ঘুরতে আসছি। কি করব আমরা, নতুন গাড়িতে একটু ঘুরতে আসছি। সেটা যাক। কিছু খাবা তুমি? আমার এখন তো রাত হয়ে গেছে। কি খাবো? আমাদের কি হচ্ছে, নতুন গাড়ি আসা উপলক্ষে সেলিব্রেশন হচ্ছে। কেক কাটা হবে, কেক খাওয়া হবে। চকলেট দাও, তোমরা চকলেট নিয়ে খাওয়া শুরু করো। আমি কোনটা নিতে চাচ্ছে, আসার পর থেকে নেওয়ার জন্য অস্থির হয়ে গেছে। বসা এখানে, হ্যাঁ ছুরিটা নিয়ে আসো। খাও, চকলেট খাবা? কোন চকলেটটা খাবা? অ্যারাবিয়ান? হ্যাঁ আমি এটা খেতে গেছি। দাঁড়াও, অ্যারাবিয়ানের হাফ আমি। ও এটা নেওয়া যাচ্ছে না। চেরি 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 খাবো না। কেন? কি হয়েছে? একটু হাতে নিয়ে খেলো, চামচ দিয়ে।
খাও আমি খাও আচ্ছা আমি তোকে দিচ্ছি দাও আল্লাহ হাফেজ আমাদের কেক কাটা শেষ দাও